কি করেছে সাগর ভুই খানটা রে চাংড়া পিলেরা ভুই খানটা যে দেখে লি কেমন আছে হ্যাঁ কে আছে তে এই এ বগা কি করছিস তে ভুই গেল কি করে রে হ্যাঁ সাবি না তুমি কি করে গেছ দেখ ছাড় তো মেরে দিয়ে সাবি না তুমি কেন আমি ভেবে মনে হয় অন্য জন আছে আমার ভুইয়ের ঘাসে মানে শাক তুলছে না আমি এসে একলা ঝাড় দেই চলো হাঁটো চলো দিকে চলো দিকে চলো হাঁটো চলো এখন মেরে দিয়ে সাবি না চলো দিকে আব্বা গো আমাকে শাক তুলতে পাঠিয়ে তুমি যাও না হ্যাঁ তো চলো না দিকে আমি ভেবে অন্য জন আছে সেগুনে গেলে লাভ ঝাড় দেই আমার ভুইয়া এসে শাক কেটে তুলবে আমাকে গেলে মার লাত মারবে আমাকে চিনো না তুমি ও সাবি না তুমি ছিল আমি জানি না যে আমি ভুলে গেল ঝাম ভাই মনে অন্য জন ছেলে পিলা আছে তেন এসে গেল লাগ ধরে maaf করে দাও এরপরে আর এরকম করব না ঠিক আছে আম্মা তো শাক তুলতে পাঠালছে তুমি শাক তুলে আর বাড়ি নিয়ে যাও আমি বাজার থেকে আসি তরকারি নিয়ে ঠিক আছে যখন তুমি এইলে চলো দেখি সাথে শাক তুলে বাড়ি যাব না না তুমি যাও শাক তুলে নিয়ে চলে যাও আমি আসছি বাজার থেকে ঠিক আছে তুমি যাও ঠিক আছে তুমি বাজার যাও আমি শাক তুলে বাড়ি যাচ্ছি ঠিক আছে এটা বই তো দেখাই নু আর এটা বই কেমন হয়ে আছে দেখালি ছেলে পিলে তো দল একবারে ক্ষীর মতে দেহে সব ঘাস টাস সব কাটছে ঘাস নেই তাও কাটছে দেখালি শাক তুই কেমন এটা ফের কে আহে ভুয়ে বসা আছে এবার কিন্তু মারবো না ওই তনকে মেয়েরা ভুল করে দেখি আমার বউকে মেরেছিনু এবার যে দেখি এটা কে আছে উঠতো কি করছিস দেখানে আমি শাক তুলছি নু তুমি শাক তুলছিল হ্যাঁ ও আর শাক তুলবে না গেলাতে ঠিক আছে ধরে বেঁধে দেবো ঠিক আছে চলো হাঁটো এদিকে হাঁটো তোমার বাড়ি কোনঠে আমার বাড়ি এইখানেই ফিল্টে তোমার নাম কি আমার নাম রিয়া ঠিক আছে তোমার চলো আমরা এখন বাগান থেকে ঘুরে আসি গল্প টল্প করবো চলো হাঁটো চলো এদিকে চলো এগুলো কার বাগান এটা এগুলা বাগান এটা পুরাটা লেচুর বাগান আমার আপাড়ি আছে মানে আমাদেরই তো তোমার নাম কি হ্যাঁ তোমার নাম কি আমার নাম আকাশ ও তো তোমরা এই বিখেটা তোমাদের হ্যাঁ হ্যাঁ আমাদেরই হ্যাঁ একটু কাগিয়ে যাও চলো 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 এইখানে বসো এইখানে ভালো জায়গা আছে হ্যাঁ ঠিক আছে এখানেই বসো বাচ্চা তোর বউ আছে নাকি না না আমি বিয়ে তো করিনি তুই বিয়ে করলি তুমি সিঙ্গেল হ্যাঁ সিঙ্গেল আছি তুমি সিঙ্গেল নাকি হ্যাঁ আমি সিঙ্গেল ঠিক আছে তুমি বাড়ি যাও আমি পরে দেখা করব তোমার সাথে ঠিক আছে তুমি যাও ভালো হয়ে যাবে দেখে শুনে হ্যাঁ ঠিক আছে খরচা পানি লাগবে নাকি না তুমি রাখো ঠিক আছে যাও ভালো দেখে শুনে যাবে মালটা তো পটে নু এবার যে কি যে করি বউটা যদি শুনে লাই তো খুব বিপদ আছে দেখা যাবে যে হবে স্যার দেয় এই মালও পেয়েছি সেই হেনটা একদম পাট ফাটা ফাটি হয়ে আছে মাল যেই মে দেখা যাবে বউ যদি জেনে তো দুটো বিয়ে করে নিব দেখা যাবে পরে রিয়া কি কোথায় গেছিল তুমি তোমার সাথে কলকাতা থেকে দেখা নেই আমার সাথে কি হলো বলো আমি এখন আমার মাসির বেটার বাড়ি গেছিলু তুমি মাসির বেটার বাড়ি গেছিলে হ্যাঁ আমার তোমার সাথে কালকে থেকে দেখা হয়নি কি করব তো আমি বলো আর মন ভালো করে না তোমাকে ছাড়া চলো ওখানে চলো চলো হাঁটো গল্প করবো সাইকেল রেখে দাও ওখানে থামো ফেল দাও ডার্লিং সাইকেল ভাইয়ে ফেল দাও তোমাকে দুটো সাইকেল দেবো আরো মোটর সাইকেল কিনে দেবো ডার্লিং এর গালটা কেমন তুমি কি বলো চলো একদম মোটর সাইকেল দেবো কিনে চলো গাছের আগে গল্প করবো ঠিক আছে কাউকে পর জানাবে না তোমার বাবা আর যদি না বিয়ে দেয় তো আমরা ভেগে বিয়ে করে নিবো ঠিক আছে ভেগে কি লুকিয়ে ছুরি বিয়ে করে নিবো ঠিক আছে কি যা বলো এদিকে আসো তুমি এদিকে আসো
বলছিলাম যে তুমি কোথায় গেছিলে ভালো করে করো না বলো না আমার মাসির পেটে খুব অসুখ হয়েছিল অসুখ সেখানে মনে হয় দেখা হয়নি কাল থেকে তোমাকে খুবই দেখতে আমাকে ভালো লাগছে তুমি চাকরি করছো নাকি আমাকে দেখে রাখছে চাকরি তো করছি আমি আমাদের ভূমিকালে দেখতে পাচ্ছি তুমি দেখেন তো লিচুর বাগানগুলো সব আমাদেরই পুরো ওটা যখন আমি তোমাকে বিয়ে করবো তুমি আমাকে কি কি দিয়ে দিবো বলো তো তুমি যে চাবে ওই নিয়ে দিবো নিয়ে দিবো তো হ্যাঁ নিয়ে দিবো তুমি কি খাওয়া দাওয়া করে এসেছো আমি আজকে আমার অসুখ হয়ে গেছিল তার জন্য খেতে পারিনি আজকে বেগুন দিয়ে খেয়েছি বেগুন দিয়ে ঠিক আছে তুমি আমাকে বিয়ে করবে সেদিনকে তোমাকে একদম গোশ দিয়ে খেলাবো ডালি বাড়ি ঘর কেমন আছে জমি কেমন আছে বলো বলো তো আমাদের 20 বিঘা জমি আর 10 তলা ঘর এত জমি আছে আর এত বড় বাড়ি আছে আমি তো আগে এনে জান না জানতো তো তোমাকে আগে বিয়ে করে দিতাম আর এত ভালোবাসা চলতো না বুঝতে পারলে তোমার সঙ্গে বিয়ে করলে আমি বেশ খুশি হব হ্যাঁ খুশি তো হবে আচ্ছা এখন দাঁড়া একটু তারপর বাড়ি যাবে ঠিক আছে একসাথে তোমাকে একটু আগে রেখেছি এই তোকে দিই ঠিক আছে ঠিক আছে বুঝতে পারলে হ্যাঁ ঠিক আছে আল্লাহ রে মাগো মাগো মেরে পেলো বাপ রে বাঁচা বাবা আব্বা বাঁচা তুমি মনে কিছু করো না আমার ভাইয়ের এটা বউ বুঝতে পারলে ভাইয়ের বউ আমি আমার ডার্লিং ডালিং ছেড়ে দাও মেরে ভালো লাগে আল্লাহ ছেড়ে দাও ডার্লিং ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ডার্লিং ছেড়ে দাও তুমি মরে যাও তুমি এখন বাগান গেলছো না বুঝতে পারলা কি তুমি বাগান ওগুলি করতে গেছিলি অন্য কোন মেয়ের সাথে লাইন মারতে গেছিলি নাকি তোকে বেটা বলে তো আর আমার পরিচয় দিতে ইচ্ছেই করে না বুঝতে পারলি কিনা ওটা আমার বান্ধবী ছিল বুঝতে পারলা কি বিহার পর আর তোর বান্ধবী কিসে থাকে বিশ্বাস তোরে হ্যাঁ বিহার পর আর বিশ্বাস তোর বান্ধবী কিসে থাকে তোর আমার দোষ কালাকে দেখছি তোকে আমি শাসন করতে পারবো না তোকে আর বুঝতে পারলি কিনা এই যে বৌমাকে লিয়েছি তোকে শাসন করার কারণে বুঝতে পারলি সাহার খান লিয়েছে শাসনটা করা হবে শাসন করতে হবে না আমি বাড়ি থেকে ফেলে চুপ একবারে কথা কবি না হোক আমি বাড়ি থেকে ভেঙে দিয়েছি তারপর তুমি কাহা পালে বা আর শাস্তিটা কর ভালো করে
ঠিক আছে আব্বা তুমি যাও শাস্ত্র করো ঠিক আছে যাও খেতে দাও দেখে চলে যাও যাচ্ছি শাস্তি বৌমাকে দিয়ে করাবো বুঝতে পারি না।